সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রিয়শ্রী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণে। সৌরসেনের বিরোহী চিত্ত ছিল উৎকণ্ঠিত। অনবধানে তার মৃদঙ্গের তাল গেল কেটে, নৃত্যে উর্বশী সমী পড়ল বাধা, ইন্দ্রাণীর কপল রাঙা হয়ে। স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধা রাজগৃহে। মধুশ্রী জন্ম নিল মদ্র রাজকুলে, নাম নিল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদনা সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাবল্য প্রবল হয়ে। জাগরণী যায় বিভাবরী, আঁখি হতে নীলহরি কে নীলহরি। মরি মরি জাগরণী যায় বিভাবরী, যারি লাগি ফিরি একা একা। আঁখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারে রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল তার অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা, রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন, দিলি পরায় স্বপ্নে মরণ মালা ব্যথার মালা। দিলি পরায় স্বপ্নে। চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হল তোলা। সখীদের নিয়ে বারবার করে পড়লে সেই চিঠি। গান্ধারের দূত এলো মন্ত্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললে, আমার কন্যার দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললে, চৈত্র পূর্ণিমার পূর্ণ তিথিতে
শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলিয়ে উঠল। কেবলই তার মনে হতে লাগলো, লোকান্তরে কার সঙ্গে এই রকম জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় তুলেছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়ছে মনে, একটা পথ তার মনে গুঞ্জরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ধুলো ডোরে বাঁধা ঝুলো না। সেই স্মৃতিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ধুলো ডোরে বাঁধা ঝুলো না। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমার মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমার মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ধুলো ডোরে বাঁধা ঝুলো না। যথালগ্নে রাজহস্তির পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো অরুণেশ্বরের বক্ষ বিহারিণী বীণা। রাজার অশ্রুত আহ্বান সঙ্গে করে অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসরে। সখীরা বধূকে আহ্বান করে গাইলে, বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হলো। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাইলে, বধূ পতি গৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে, যাও
পাগল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগুন লাগে, গভীর রাতে জাগায় লাগে, লাগিয়ে দিয়ে যাও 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 এবার যাবার লাগে, লাগিয়ে দিয়ে যাও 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 এবার যাবার লাগে। দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার, সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, তোমাকে দেখবার জন্যে আমার দিন, আমার রাত্রি উৎসুক, আমাকে দেখো দাও। এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, দুঃখ সুখে দোলে এসো, প্রাণের দোলে এসো, দুঃখ সুখে দোলে এসো, স্বপন দুয়ার খুলে এসো, করুণ আলোকে এসো, মুগ্ধই চোখে দিবাঙ্গনে প্রফুল্ল রূপ এসো, এসো বুকের ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। রাজা বলে, আমার গানেই তুমি আমাকে দেখো, আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়, তোমার চপল আঁখি বনের পাখি বনি পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়। অন্ধকারে বীণা বাজে, অন্ধকারে গান্ধর্বী কলা নৃত্যেই বধূকে পর প্রদক্ষিণ করে। সেই নৃত্যকলা নির্বাসনের সঙ্গিনী হয়ে এসেছে তার মর্তদেহে। নৃত্যের বেদনা রানীর মুখে আঘাত করে। নিশীথ রাত্রে সমুদ্রে জোয়ারিনী তার ঢেউ যেমন লাগে তটভূমিতে অশ্রুতে দেয় প্লাবিত করে। একদিন রাত্রির তৃতীয় প্রহর, সুখ তারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধ এলে চুলে তিনি রাজার দুই পা ঢেকে বললে, আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমায় ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। আমি এলে তোমার দ্বারে, আমি এলে রাত দিলে অন্ধকারে, আরে আমি এলে তোমার দ্বারে, আমি এলে আগুন
রাজা বললে, প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না, এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভ দৃষ্টির সময় তাই এলো না। কমলিকা বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এ যে বড় অভিশাপ। অভিমানে মহিষী মুখ ফেরালে। রাজা বললে, কাল চৈত্র সংক্রান্তি, না কেশরের বনে নৃহিতে সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখো যে। কমলিকা দীর্ঘ নিঃশ্বাস করল, বললে, চিনব কি করে? রাজা বললে, যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। দক্ষিণ দুয়ার খোলা, দক্ষিণ দুয়ার, এসোহে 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 আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলা। এসোহে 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 আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। চৈত্র সংক্রান্তি রাতে আবার মিলন। কমলিকা বললে, দেখলেম নাচ, যেন মঞ্জরিত শাল ও তরু শ্রেণীতে বসন্ত বাতাসের অধৈর্য, যেন চন্দ্রলোকে শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রসভঙ্গ করলে? ও যে রাহুর অনুচর, কি গুণে ও পেল প্রবেশের অধিকার? রাজা স্তব্ধ হয়ে রইল। তারপরে উঠল গেয়ে, অসুন্দরীর পরম বেদনায় সুন্দরীর আহ্বান। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণায় কি তোমার হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ, না। বলে কমলিকা দুই হাতে মুখ ঢাকলে। রাজার কণ্ঠের শুনে লাগলো শ্রুর ছোঁয়া। বললে, যাকে দয়া করলে যেত তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি। বলে কমলিকা উঠে পড়ল আসন থেকে। রাজা হাত ধরে বললে, একদিন সইতে পারবে আপনারই আন্তরিক রসের দাক্ষিণ্যে, কুশ্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ভ্রূকুটিল করে কমলিকা বললে, অসুন্দরের জন্যে তোমারই অনুকম্পার অর্থ বুঝিনে। ওই শোনো উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমারও প্রকাশ হোক, এই আশায় রইলেন। কমলিকা স্তব্ধ হয়ে রইল। রাজা বললে, আচ্ছা, কথা তোমার রাখব, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। চলে উঠল আলো, আবরণ গেল ঘুচে, দেখা হলো টলে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে, না যেও না, যেও না কো, মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো না, যেও না, যেও না গো। কমলিকা গেল বহু দূরে,
বনের মধ্যেই মৃগয়ার জন্য যে নির্জন রাজগৃহ আছে সেইখানে কুয়াশায় শুকতারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাতের পর রাত যায়, অন্ধকারে তরুতলে যে মানুষ ছায়ার মতো নাচে তাকে চোখে দেখি নে, তার হৃদয় দেখি। রানী মনে ভাবে, যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না। কমলিকার সমস্ত দেহ কম্পিত, ঝিল্লি ঝঙ্কৃত রাত, কৃষ্ণপক্ষের চাঁদ দিগন্তে, অস্পষ্ট আলোয় অরণ্য কোথায় যেন স্বপ্নে। বোবা বনের ভাষাহীন বাণী লাগলো কমলিকার অঙ্গে অঙ্গে। কখন নাচ আরম্ভ হলো সে জানে না। এ নাচ কোন জন্মান্তরে, কোন লোকান্তরে। বিনায় বাজে পরজের বিহ্বল বীর। কমলিকা আপন মনে বলে, ওগো কাতর, ওগো হতাশ, আর দেখো না, আর দেরি নেই, দেরি নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়, আধারের ডাক গভীর। কমলিকা উঠে দাঁড়িয়ে বলে, যাব আজ, আর ভয় করি নে আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অশ্বত্থ তলায়, সেখানে বীণা বাজছে। কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় উঠি, কোন সুরে বাজে মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় উঠি, কোন সুরে বাজে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় উঠি, কোন সুরে বাজে। আসি কোন তরুণ অশান্ত উড়ে বসনা চলো প্রান্ত, আলোকীর রীতি বলান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণায় উঠি, কোন সুরে বাজে কোন নব চঞ্চল ছন্দে
মোর বিনায় ঠিক দঞ্চুরি বাজে। বীণা থামল, কমলিকা থমকে দাঁড়ালো। রাজা বললে, ভয় করো না প্রিয়ে, ভয় করো না। ওলার স্বর জলে ভরা, মেঘের দূর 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 ধ্বনির মতো। কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই। এই বলে কমলিকা আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার।